সময়টা ছিল আমার জন্মলগ্ন। শঙ্খধ্বনিতে মুখরিত হয়ে উঠল আমার চারিপাশের বাতাস। আঙিনায় মঙ্গল প্রদীপ। মা বাবার সাধের পুত্র সন্তান আমি বংশ প্রদীপ। আমারই হাতে নাকি তাদের উজ্জ্বল ভবিষ্যতের চাবিকাঠি। আমাকে নিয়ে তাদের সীমাহীন স্বপ্ন। তাদের স্বপ্ন আমাকে প্রতিযোগিতার লড়াইয়ের মাঠ চিনিয়েছে। আর ওই লড়াইয়ে টিকে থাকতে গিয়ে কখন যেন আমি হারিয়ে ফেলেছি আমার শৈশব কৈশোর। সূর্যের স্পর্ধায় হঠাৎ একদিন বরণ করলাম তারুণ্যকে। কণ্টকময় পথ ফুলের আস্তরণে ঢাকতে গিয়ে তখন আমি বিভ্রান্ত, দিশাহারা। স্রোতের মুখে শ্যাওলার মতো ভাসিয়ে দিলাম নিজেকে। ব্যাকুল বসন্তের দক্ষিণা বাতাস দোলা দিল আমার হৃদয়ে। তখন আমি যুবক, আমি পুরুষ। আমার চোখে তখন মধ্যদিনের প্রখরতা। হৃদয়ে আকাশের রঙিন আলপনা। সৌভাগ্য লক্ষ্মীর হাতের বিজয়মালা ছিনিয়ে নিয়েছি আমি। কালের নিয়মে সরে গেছে মা বাবার ছত্রছায়া। দায়িত্ব আর কর্তব্যের বেড়াজালে আমি এখন প্রদীপের মতো সংকোচে নম্র, দানে ব্যাকুল এক গৃহকর্তা। আমি সফল পুরুষ। ছাতা ধরেছি সংসারের মাথায়। আমার জগৎটার কর্তৃত্ব আমারই হাতে। সুখী গৃহ করে বসন্তের মদিরতা। সময়ের হাত ধরে পেরোলো সময়। জীবন আকাশে আষাঢ়ের বিষণ্ণ ভিজে মেঘ হঠাৎ নজরে এলো। 10টায় আর 5টায় চোখ রেখে কেটে গেছে 30টা বছর। জীবনের তরঙ্গায়িত জাহাজখানা এখন বালুচরে আটকে গেছে। আজ সংসারটা বড় বেশি অচেনা, বড় বেশি দুর্বোধ্য। নির্ভরযোগ্য হাতগুলোর বাঁধন একেবারে আলগা। আবছা নজরে কেবল কতগুলো বিবর্ণ মুখোশ। প্রিয়জনরা কেউ না ফেরার দেশে, কেউ আবার পাহাড় চূড়ায় চড়ে পাহাড় প্রমাণ দূরত্বে। ব্যালকনির গ্রিলের ফাঁক দিয়ে নজরে আসা এক ভারী আকাশটার মতোই আমি আজ নিঃসঙ্গ। একাকিত্বের বেদনায় উদাসীন। সাহারা বুকে বোবা ব্যথা। দীর্ঘশ্বাস ফেলতে পারি কেবল, চোখের জল নয়। আমি যে পুরুষ।